গুড ইভিনিং বন্ধুরা, খাবার টেবিলে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষই, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছো স্পিড চ্যালেঞ্জ নিয়ে আসতে। তো ওইখানে মানে জোর করে নোজ ব্রেইনটা করেছি, তো মাথাটা পুরো ধরে রয়েছে, বুঝলে তো? তো তোমরা বলেছো, অনেকেই বলেছো যে দিদি স্পিড চ্যালেঞ্জ নিয়ে আসো, স্পিড চ্যালেঞ্জ নিয়ে আসো। তো আমি স্পিড চ্যালেঞ্জ নিয়ে আজ চলে এসেছি, দেখি কতটা তোমাদের জন্য কী করতে পারি। তো বেশি বেশি বড় করবো না, কারণ হচ্ছে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। কারণ এই সবে তোমরা দেখতেই পাবে ওই তোমার কী বলে হিপি লাইফস্টাইলেতে নোজ ব্রেইন দিয়েছি, কারণ প্রচুর তোমরা রিকোয়েস্ট করছো। আর তোমার হচ্ছে, আর এখানে দিলাম হচ্ছে খাবার টেবিলে দিলাম হচ্ছে স্পিড চ্যালেঞ্জ, ঠিক আছে? এটাও তোমরা খুব রিকোয়েস্ট করছো দিদি দাও, স্পিড চ্যালেঞ্জ দাও। তো আমি এটা কপ করে স্পিড করবো, ঠিক আছে? কপ চ্যালেঞ্জ করে স্পিড চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? তো চলো বেশি বকবক না করে ভিডিওটা আরম্ভ করে দিই। আর সবাইকে দেওয়ালির পক্ষ থেকে আমার ইউটিউব ফ্যামিলিকে অনেক ধনতেরাসের শুভেচ্ছা রইল। তো সবাই ভালোভাবে বাজি ফাটাও, সাবধানে ফাটাও, খুব এনজয় করো, ঠিক আছে? আর বাচ্চাদের বাড়ি থেকে তুলে রেখো, ঠিক আছে? এইটা চলো বেশি বকবক না করে দেখতে থাকো। আর এই কাপ, ঠিক আছে? তো চলো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার স্পিড চ্যালেঞ্জ করতে শুরু করে দিই। অনেক কষ্টে হলো, বুঝলে তো?
আর কাশিন তুই আর এই থুতুটা দেখাতে হবে না। আমার হাত আমার ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপডেট করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভালো ভালো রিকোয়েস্ট পাঠাও, যাতে আমি করতে সুবিধা হয়। এটা বাজে, আমার এরকম রিকোয়েস্ট করতে ভালো লাগে না, কিন্তু তোমাদের জন্য করতে হয়। কিন্তু একটা ভালো থাকো, সুস্থ থাকো, সাথে